আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে স্টার্টার দিয়ে এবং একটি স্পিকার দিয়ে একটি ফায়ার অ্যালার্ম তৈরি করা যায়। তো ফায়ার অ্যালার্ম তৈরি করতে হলে আমাদের প্রথমে প্রয়োজন একটি স্টার্টার। তো আমার হাতে একটি স্টার্টার দেখতে পাচ্ছেন। তো এই স্টার্টারের ভিতরে একটি বাল্ব রয়েছে। এই বাল্বটির মাধ্যমেই আমরা এটার সেন্সর তৈরি করব। এরপরে আমাদের লাগবে একটি 9 ভোল্ট ব্যাটারি। তো আপনারা এরকম একটি 9 ভোল্ট ব্যাটারি কিনে নেবেন। এরপরে লাগবে একটি সুইচ, যেহেতু আমরা সুইচের মাধ্যমে এটা কাজ করব। আর একটি লাগবে 12 ভোল্টের হরেন। তো আপনারা এই হরেনটি ব্যবহার করতে পারেন অথবা বড় কোনো স্পিকারও ব্যবহার করতে পারেন, যেগুলো সাউন্ড যেটা সেট করা আছে, এক কথায় কলিং বেল সাউন্ডগুলা, এগুলো আপনারা সেট করতে পারেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমি সুইচের যে দুটো কানেকশন রয়েছে তার একটি কানেকশন আমি ব্যাটারি প্লাস লাইনে সংযোগ করে দিচ্ছি। তো আপনারা প্লাস লাইনে সংযোগ দিতে পারেন কিংবা মাইনাস লাইনে সংযোগ দিতে পারেন। তো আমি প্লাস লাইনে সংযোগ দিয়ে নিচ্ছি সুইচের কাজ করানোর জন্য। তো আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভিডিওটি যদি কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে দেবেন, তাহলে আপনার কমেন্টের সঙ্গে সঙ্গে আমি রিপ্লাই দিয়ে দেবো। তো ভিউয়ার্স, তখনই খারাপ লাগে যখন আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না, তা না হলে কিন্তু আমার ভিডিও আপনার কাছে পৌঁছাবে না।